হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাকে কেমন দেখাচ্ছে? সেই সুন্দর। এটা কি? এক মিনিট, এটা কি? ক্লিক মি টু প্লে। কেন, তোমাকে ক্লিক করলে কি খেলতে পারবো? জানি না। ও, মনে হয় জানি না, কিন্তু জানি। আরে চুপ কর। হ্যাঁ, আমরা কথায় চলে আসি। আমরা এখানে প্লেনে যাত্রী করব। আমরা যাব একটি বেড়াতে। আমি একটা জায়গায় বেড়াতে যাব, খুব সুন্দর। আমরা একটা দ্বীপে যাব এবং আমাদের সাথে পার্সোনালি ভাবে একজন আছে। সে আপনাদের খুবই চেনা জানা এবং খুবই তার সাথে একটু কথা বলে আসি। চলেন দেখা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি কেউ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন যাচ্ছি। আমাদের সিট নাম্বার খুঁজতে হবে। তার আগে আমরা একটু প্লেনটা ঘুরে দেখি। এই ম্যাডাম, ম্যাডাম কেমন আছেন? হ্যাঁ ম্যাডাম, কি করেন? যাইতেছে না। এর বদলে এদের হাতে এটা কি? আমার হাতেও আছে। এটা তো একটা টিকিট। কি বলছে? 8 নাম্বারে যে যে কই যে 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 পাই গেছি। যে নাইট ভাই, খুঁজে পাবো কি? যে পাবো অবশ্যই ভাই। এই যে পাইছি। জানলার কাছে সিটটা পড়ছে, আলহামদুলিল্লাহ। কি বলেন নাইট ভাই? হ্যাঁ ভাই, ঠান্ডা ঠান্ডা বাতাস পাবো। রিয়েল লাইফ মজা ভাই। আমরা 30 ফুট উপরে আছি। আমাদের ক্যাপ্টেন বলে দিতেছে আমাদের 30 ফুট উপরে আছি। আমরা এখন আমরা আমরা এখন প্লেনটা একটু ঘুরি, এক্সপ্লোর দ্য প্লেন। হ্যাঁ, আমাদের প্লেনটা ঘুরতে বলতেছে, চলো দেখি। ও দেখ, এটা কি ইমার্জেন্সি টেলিফোন মনে হয়? থাকবে এখানে, থাক। এটা কি? এটা কিসের কোড? আরে জানে কি কে দেখা চলে গেছে। এটা কি? ওয়াও, বাইরে যাবো, বাইরে যাবো না। বাইরে গেলে আবার মৃত্যু হয়ে যাবে। কি বলেন নাইট ভাই? হ্যাঁ ভাই, তারপর আমরা যাই। আপনার কি এখনো সিট খুঁজে পান নাই? আমি তো পাইয়া গেছি। এটা কি রেস্ট রুম? দেখতে পারলাম না, থাক সামনে যাই। এটা কি? নাও প্লিজ ফাইন্ড ইউর সিট অ্যাজ দ্য উই আর অ্যাবাউট ক্রসিং অ্যান এরিয়া অফ হাই। ও, আমাদের সিট খুঁজতেছে। ও, আমাদের সিট খুঁজতে হবে তাড়াতাড়ি। ওই আমরা আমাদের তো সিট জানি। আমরা একদম ঝটকে যে বসে পড়বো। যাক ভাই, বাঁচা গেলে এখন অনেক বড় একটা ঝাঁকি হবে। ঝাঁকুনিতে কেউ মারাও যেতে পারে। ওই যে যেমন এই মেয়েটার লাফাই সুপায় পড়ে গেছে, একদম লাফাই টুপায় পড়ে গেছে। বন্ধুরা, ভিডিওটিকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করুন ভাই। অনেক কষ্টে ভিডিও বানাই আমরা। ওকে বন্ধুরা, ক্যাপ্টেন বলছে ধন্যবাদ আমাদের কর্পোরেশনে আসার জন্য। ওকে, ওকে, আমরা এখন কি করব? আমরা কিছু করার নাই। রেড অ্যাজ ইউ ক্রিউ পিপার্স অ্যাসাসিনেক্স। ও, খাবার দিবি ভাই। খাবার খেতে কি হবে? মজা লাগবে না? অনেক মজা ভাই। ভাই সেই মজা। স্যান্ডউইচ ভাই। স্যান্ডউইচ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যান্ডউইচ হতেছে ভাই, একটু দেন না। এই ম্যাডাম জি, দেন না। ও দিছে ম্যাডাম জি। থ্যাংক ইউ। নাম নাম নাম। ইয়াম্মি ভাই, কি মজা। আসলেই ভাই। যাক ভাই, সিটি যায় বসে পড়ি। না, বসেই তো আছি। ঠিক বলছেন ভাই। এখন আমরা কি করব? টাইম পাস করা লাগবে। ওকে, টিচ মাস্টার কি যেন বলতেছে। 326। আই এম নট ফিলিং ভেরি ওয়েল। সে ভালো অনুভব করছে না। ওয়েট, দিস স্যান্ডউইচ ইজ মায়ো। এ ভাই, মায়ো মানে কি? আমি তো নিজেও জানি না। আই অ্যালার্জি টু মায়ো। এ ভাই, মায়ো মানে জানেন? নাইট ভাই কি বলেন? মায়ো মানে জানেন? জানি না। ভাই নাইট ভাই, আপনি বললেন তো জানি না। আসলে কি জানেন না? না ভাই, জানি না। ভাই আবার জানি না কইছে। এ ভাই, জানে না বলেন জানি না। জানি না ভাই। ওকে, এখন ঠিক আছে। ওকে, আমাদের কি বলছে? আমাদের ওর ব্ল্যাকেস খুঁজতে বলছে, কিন্তু আমি তো খুঁজবো না। কেন না? আমি তো খুঁজি না কিন্তু একটু দেখি। ও, পেয়ে গেছে একজন। এখন আমরা কি করব? এখন আমরা দেখি। এই যে টিস মাসা, এই অ্যালার্জি, ছি অ্যালার্জি থাকা ভালো না। বসে পড়ি আরামসে। এখন আমরা একটু ঘুম দেব। আমার ঘুম আইতেছে। আরাম জিন্দিগি। গুড নাইট। আমি লিখে দিই GOOD, গুড NINEIG REGST। গুড নাইট। নাইস। সবাই গুড নাইট নেন। গুড নাইট। ভাই, অনেক অন্ধকার দেখা যাচ্ছে। এখন
আমরা কি বাইরে দেখা যাচ্ছে? মা, বাইরে কি সুন্দর আকাশ, তাই না? ঠিক বলছেন ভাই। এটা মনস্টার? এ দাঁড়া দাঁড়া, এটা মনস্টার, এটা মনস্টার মতো দেখাচ্ছে। এটা আসলে কি মনস্টার? ও ভাই, এত ফানি মনস্টার। ও আই লাইক দ্যাট। এই মনস্টারটা আমার ভালো লাগে। কত সুন্দর এই মনস্টার। কি সুন্দর মনস্টার। হ্যাঁ নাইট ভাই, কেমন লাগছে এই মনস্টার দেখে? অনেক ফানি ভাই। কি ভাই, চোখ টোক লাল। এই সব মনস্টার তো আমরা পকেটে নিয়ে ঘুরি। হ্যাঁ ভাই, হাতের ময়লা ভাই। ভাই কি বলতেছে মনস্টারটা? মনস্টারটার নাম কি? জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন। এ ভাই, মনস্টারটা আমারে বলতেছে ইউ উইল নট সারভাইভ। আমি বাঁচতে পারবো না। কে বলছে আমি বাঁচতে পারবো না? আর দোস স্নেকস। এখানে সাপ আসছে। ও ভাই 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 ভাই, সাপ হইছে। ওরে বাবা, সব ভাই প্লেজার পায়ের নিচে সাপ দেখতে পাইছেন? ভাই ভূত ভাই ঠিক বলছিল, আপনি মেরে ফেলতে চাইছে। আমারে না, আমার সাথে যারা আসছে। হ্যাঁ ভাই। ভাই কিন্তু অন্য খেলে আমাদের আমরা হলাম লেজেন্ডারি। লেজেন্ডারি প্রো প্লেয়ার ভাই। Yes, we are legendary. Guys, there is an open restroom. Oh, restroom. এখানে একটা রেস্টরুম খোলা আছে, মানে যেখানে মানুষ রেস্ট করে। জানি না রেস্ট করে নাকি হাত মুখ ধোয় নাকি টয়লেট, কি জানি। রেস্টরুমটা কোথায়? ও ভাই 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 ভাই। আমি যাই, ঢুকে যাই। ওয়াও, কি ভাই এখানে, এটা তো টয়লেট। চলো টয়লেট পার্টি করি। এখানে লিখি টয়লেট পার্টি। টয়লেট পার্টি, TOI এই PARTY। টয়লেট পার্টি শেষ হয়ে গেছে, লেখা শেষ। এবার আমরা এটা টয়লেট পার্টি করি। চলো সবাই সবাই টয়লেট পার্টি করি। ভাই কি ফানি। টয়লেট বিকাম হাড্ডি। টয়লেট পার্টি। সাপ আসতে পারবে না ভাই। এর পাশে আমরা সবাই। এ ভাই কয়জন বেঁচে রইছে? 1 2 দাঁড়ান দেখতেছি। আমি একটু লাফাঝাপি করে নি, টয়লেটের ভিতর পার্টি করতেছি, দেখেন না? হ্যাঁ ভাই। অনেক সুন্দর পার্টি, তাই না? হ্যাঁ ভাই, এর জন্য তো একটা সাবস্ক্রাইব হয়ে যায় ভাই। একটাই। ঠিক বলছেন ভাই। একটা তো ঘন্টাও বাজানো দেওয়া যায়। হ্যাঁ ভাই, কমেন্টেও লিখবেন কেমন হয়েছে টয়লেট পার্টিটা। ওকে বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে। ওয়াও, লাইন চলে এসেছে, কারেন্ট চলে এসেছে। ইয়ে ইয়ে, কি বলেন? হ্যাঁ ভাই, কারেন্ট চলে এসেছে। পাওয়ার ইজ ব্যাকআপ, মানে পাওয়ার তো চলে গেছে। হ্যাঁ ভাই। কি করে আসলো ভাই? ঠিক হয়ে গেছে মনে হয়। কি জানি, মানে ক্যাপ্টেন ঠিক করে দিছে। ঠিক করে নিন। ওকে ওকে, এখন আমরা দ্য ক্রিয়েচার অন দ্য উইংস আলসো ফান। এটা আমি বলতেছি ওয়াও ক্রিপি। এই ওটা ক্রিপি ছিল, ওটা তো ফানি ছিল। ও ভাই, এটা পানি ছিল। ফানি ফানি। ও ভাই, এখন আমরা এখানে বসে পড়ি চুপচাপ করে। ওকে ওকে, আমি এখানে একটু দাঁড়াই। দ্য গুড নিউজ ইজ দ্য পাওয়ার ইজ ব্যাকআপ। ও পাওয়ার চলে এসেছে, আমি তো দেখছি ভাই, আমি তো দেখছি। কয়বার বলে ভাই? অনেকবারই বলে। ওকে বন্ধুরা, আমরা এখন দেখি কি করি। অক্সিজেন মাস্ক। ও ভাই ভাই ভাই, অক্সিজেন শেষ হয়ে গেছে। সত্যি সত্যি অক্সিজেন সব নিয়ে গিয়েছে ভাই। ভাই ভাই, নিতে হবে নিতে হবে। এত উপরে, আকাশের উপরে অক্সিজেন পাওয়া খুবই কষ্টকর। হ্যাঁ, আমরা তাহলে আমি অক্সিজেন মাস্ক পেয়ে গেছি। বাকিটা মরে যাক। কে মরবো কে মরবো আমি তো জানি না। কে মরবো দেখি, দেখা যাক কে মরবো। দেখা যাক কে মরে ভাই। ও মরে গেছে। কেমন লাগলো? মরে গেছে। আত্মা থাকো ওই মস্টারটার কাছে, আবার মজা যে চলে যায় না। তোমার কিন্তু ভর্তা করে খাবে। ওকে ওকে ওকে, আমরা মাস্ক পেয়ে গেছি। কত সুন্দর মাস্ক। এখন আমরা মনে হয় কি করব, আমাদের ই খুঁজতেছে অক্সিজেন। ও ক্যাপ্টেন বলতেছে দিস উইক উইল সেভ ইউ, এম সেভ ইউ ইন লিটল অক্সিজেন। অক্সিজেন কি হলো? হঠাৎ করে ইলেকট্রিসিটি আবার চলে গেল, কি জানি না কি হইতেছে ভাই। জানি না ভাই, হঠাৎ করে। ও মাই গড, কি হইছে? আমি বলতেছি কেন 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 আমার শরীরে কি হইছে? কিছু, ইটস লুক লাইক এ বম। কই বম? ওই কই বম? এটা বম। এই মাগা, এটা বম। আমার গায়ে বম, আমার গায়ে বম। আমার গায়ে বম কেন আসলো দাদা? আমার গায়ে কেন বম এসেছে? Shut the fuck up. Shut the fuck up.
যাই না, আমি বলি দিই কাট রেড। আমার বোমের দুইটা রাজ তার হচ্ছে, এটা হচ্ছে রেড আর এটা হচ্ছে ব্লু। আমি বললাম যে রেড তারটা কাটতে, কিন্তু এটা হ্যাশের দেখাইতেছে কেন, আমি শুধু রেড লিখে দিই। রেড, ওকে রেড দিছি রেড। দেখি ও কোনটা, আই হুইচ কেবল আই উইল কাট। রেড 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 এলইডি রেড। আরে হ্যাশট্যাগ আই উইল কাট দ্য রেড কেবল। ও থ্যাংক ইউ ব্রো, আমার কথা মানছে তাই না নাহিদ ভাই? ঠিক বলছেন ভাই, একবার মানছে আমরা বেঁচে গেলাম। কি হয়েছে, রেড বাটন কাটছে। ও আমার বোম ছুটতে গেছে, আমার বোম ছুটতে গেছে। কি নাচো মজা, কি মজা ভাই, কি মজা ভাই, কি মজা ভাই। থ্যাংক ইউ ভাই, থ্যাঙ্কস লিখে দি THANKS, থ্যাঙ্কস ভাই আমার বাঁচানোর জন্য, আর রেড বাটনটা মানে রেড তারটা কাটার জন্য, তাই না? একই ভাই। এই দাঁড়া আমি এখানে, ও আমার বন্ধুরা যে এইখানে। হ্যালো হ্যালো হ্যালো। এই দেখতে কিছু ভূতের মতোই লাগতেছে। ওর নাম কি? হুনাপ্লট। কি নাম দিয়ে দিছে ভাই? I found their ancillars. ও ওরা মরে গেছে। ওই যে আমাদের যে এয়ার হোস্টেস ছিল না, সে মরে গেছে, মানে ভুট্টায় মারছে। আমাদের ক্যাপ্টেনকে এই কথা বলতে হবে, যে ক্যাপ্টেনের রুমে যাই তাড়াতাড়ি। ক্যাপ্টেন দৌড় দেন। দিতেছি তোর। এটা কি ভাই দেখেন ভাই? ও ইটস লক, এটা লক। এটা লক, কে লক করছে জানি না। আমার মনে হয় এই লকটা করছে হচ্ছে ক্যাপ্টেন নিজেই করছে, কারণ ক্যাপ্টেনের কেবিনেট ক্যাপ্টেনের কেবিনে ঢোকা বারণ আছে, সবাই তো দেখেছেন। আর এই কোড পেয়ে গেছে, ঠিক আছে কোড পাইছে, ভালো করছে। এখন আমরা এই করি, এখানে কি বলে হ্যালো, এখানে কি? ও ক্যাপ্টেন। এ ভাই ক্রিয়েচার ইট ইজ দ্য ক্রিয়েচার ব্রো। ও মাই গড, ও এম ভাই এই ক্রিয়েচারটা কিন্তু অনেক ভয়ানক তাই না? কিন্তু ফানিও আছে, অনেকটাই ফানি। কি বলছে ক্রিয়েচার? হ্যালো ক্রিয়েচার, কেমন আছো? ভালো লাগতেছে আমার তোমাকে দেখতে, অনেকটা ফানি মতো লাগে। হে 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 হে। ক্রিয়েচারটা কেউ কি কিছু করছে না কেন ভাই? ভাই ক্রিয়েচারটা মনে হয় একটা ইনভিজিবল ওয়াল লাগাই দিছে, আমরা যাইতে পারতেছি না ভিতরে। হ্যাঁ ভাই। ও ভাই দেখি আমি বলতেছি দ্যাট ইজ নট পসিবল ভাই। আমি নিজের সামনে দেখতেছি এই ক্রিয়েচারটা এত হাস্যকর, তাহলে এটা পসিবল না কেন যে ক্রিয়েচার কখনো হাস্যকর হয় না? It's and now it's time to die. এটা মরার সময়। মিয়া আমরা তো বড়ই হইতে পারলাম না, আমাদের বয়স মাত্র 12 বছর, বড় হইতে পারলাম না, আর এখানে মরার টাইম। সি ইউ ইন আফটার লাইফ। মিয়া জীবনের পরে তোর সাথে দেখা করবো না, জীবনের পরে আমরা কবরে থাকবো, তোর সাথে দেখা করতে যাবো না। সেটাই ভাই, তোরা যাচ্ছি না কেন? এই তো ভাই ঢুকতে পারলাম আমরা। ঢুকতে পারছি আমরা। এখন কি বলতেছে? দ্য ক্যাপ্টেন ইজ আনসেলিয়াস, মানে ক্যাপ্টেনটা মনে হয় মারা গেছে। ইয়েস, আমি ইয়েস বলতেছি না, তাহলে আমাদের প্লেনের কি হবে? ও মাই গড, আমাদের প্লেন কি হবে? দ্য প্লেন ইজ ফলিং, হোয়াট আর উই ডুইং টু ডু? আমাদের কি করতে হবে? মনে হইতেছে কি ওই যে মোটু পাতলুতে আমি দেখছিলাম বাটন থেকে, তাই না নাহিদ ভাই? ওইটা টিপ দেওয়া আছে। ও এই বলছে অটো পাইলট বাটন। আমাদের অটো পাইলট বাটন বলতে গেলে সব বাটনে টিপ দেওয়া লাগবে, সব বাটনে টিপ দিই। দেন ভাই, এটা দুইটা আর একটা হয়ে গেছে। তাতে টিপ দিই। এই ওই সব টিপ দিব আজকে আমি, সব কোনোটা বাদ দিব না, সব। ওই যে বাকি আছে ভাই দেখুন, 2 হয়ে গেছে, তাও হইতেছে না। ভাই টেকনিকু গেমার কিছুটা করেন ভাই। আরে ভাই খুঁজতে হবে। ও আমি পেয়ে গেছি, ও 3 নম্বর বাটনটা ছিল অটো পাইলট বাটন। ও অটো পাইলট হয়ে গেছে, এখন প্লেনটা চলতেছে ভাই, বেঁচে গেছি আমরা। যাক ভাই বাঁচা গেল, না হয়তো আজকে আমাদের মৃত্যু হয়ে যেত। উই ডিড ইট, আমরা পেরেছি। উই ডিড ইট কে সেভে তোরা একটা বাটনে টিপ দিছিস না। আই ডিড ইট, ইয়েস, I saved the plane. So it's been a very crazy flight. I just want to go home already. Okay, সে বাড়ি যেতে চায়। ভাই তোর বাড়ি যাওয়া হবে না মনে হয়, কেননা ক্যাপ্টেন তো বেহুশ, আর অটো পাইলট বাটন কত বেহুশ নাকি মরে গেছে ভাই? ও মরে গেছে, আমার ভুল হয়ে গেছে, মরে গেছে তো ক্যাপ্টেন। এখন আমরা কি করতে পারবে? ফাইন্ড দ্য ইমার্জেন্সি ফোন। আমাদের ইমার্জেন্সি ফোন খুঁজতে হবে, যেটা দিয়ে আমরা ওই যে এয়ার হোস্টের যে অন্যান্য সাথীদের সাথে কথা বলতে পারবো। পেয়েছেন ভাই? ইয়েস,
এরকম শব্দ। ভাই ভাই ভাই, এটা কিসের শব্দ? কি হাস্যকর একটা শব্দ ভাই, কি হাস্যকর। নাইস। এ ভাই নাইস ভাই, হ্যালো হ্যালো। নাইস ভাই সাথে মনে হয় ডিসকানেক্ট হয়ে গেছে জুম মিটিং। ঠিক আছে, ডোন্ট ওয়ারি, উই উইল গেট ইউ হোম ইন টাইম। এইস এভরিওয়ান ওকে? ইয়েস এভরিওয়ান উই আর ওকে। ওকে ওকে, নাইস ভাই ডিসকানেক্ট হয়ে গেছে, কেউ কিছু মনে করেন না। নাইস ভাই অবশ্যই ডিসকানেক্ট হয়ে গেছে মনে হয় জুম থেকে। হ্যাঁ, আমরা অবশ্যই জুমে করি, আমরা সরাসরি করি না। ওকে ওকে, উই হ্যাভ ট্রেস ইউর লোকেশন, উই আর টকিং কন্ট্রোল। ও, কন্ট্রোল রুমে কথা বলবে, আমাদের লোকেশন ট্র্যাক করবে। দিস ওয়ান দ্য লাস্ট টাস্ক আই হ্যাভ ফর ইউ, সামওয়ান নিড টু কিপ দ্য প্লেন অন ট্র্যাক। ওকে ওকে ওকে, আমাদের ফাইন্ড সামওয়ান টু সিট অন দ্য কো-পাইলট সিট। আরে ভাই আমি কো-পাইলট হবো ভাই, আমি আমার হইতেই কো-পাইলট, আমি কো-পাইলট হবো। হ হ, আমি হবো। ওকে দৌড়ি দৌড়ি দৌড়ি, এমন জোরে দৌড় দেবো যে কো-পাইলট হওয়া থেকে আমার কেউ ঠেকাইতে পারবে না। কো-পাইলট হওয়া থেকে দেখি আমি হইতে পারছি, হইতে পারছি পারছি। ইয়ে, আমি পারছি আমি পারছি আমি পারছি। ওকে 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 এভরিওয়ান, আই গট দিস। আমার মনে হয় ওই ছেলেটা মারা গেছে মনে হয় কোনোভাবে, অথবা ডিসকানেক্ট হয়ে গেছে। ওকে ওকে এভরিওয়ান, আই গট দিস। আমি পারবো, অবশ্যই পারবো। এটা কি আমার পিছিয়ে? ও মাই গড, ও মাই গড, এই এলিয়েন আবার আমার পিছিয়ে। ও নো, ইট ইজ ব্যাক। ওকে ওকে, ইট ইজ ব্যাক। আমি লিখে দিই ও এম, আরে মিয়া, ও মাই, ও এম জি, হ্যাঁ হয়ে গেছে। মু হা হা, মু হা হা কিটা বলে? হা হা শুনছি। ইউ আর ফানি, ইউর ডিসেন্টি হ্যাজ অলরেডি বিন রাইটিং, তোমাদের মৃত্যুর সময় লেখা হয়ে গেছে। এই মিথ্যা কথা আর বুঝি না। লাস্ট চান্স ইউর সুজাত কিংস, থ্যাংক ইউ আমার নামটা বলার জন্য। লাস্ট চান্স কেন? ক্রেশ দিস প্লেন, উই উইল রুল দ্য আন্ডারওয়ার্ল্ড ফর ইটারনিটি। হ্যাঁ চাপ, আমি প্লেন ক্র্যাশ করবো না। আমি নো নো নো, আমি প্লেন ক্র্যাশ করতে চাই না, চাই না। I am not doing it. Yeah, আমি প্লেন, I am saving this plane. আমি প্লেন সেভ করবো। আমি কখন দেবো? ইউ হিউম্যানস আর সো উইক। আমাদের দেখে তুই কি ভূত? তো তুই তো হিউম্যান না, তাহলে বুঝবি কেমন? দিস ইজ নট দ্য লাস্ট টাইম টু ইউ সি মে। কেন ভাই তুই চলে যেতেছস? আলহামদুলিল্লাহ, মু হা হা হা, চলে যাস? আলহামদুলিল্লাহ চলে গেছে ও। ওকে ইটস গান। ওকে ওকে ওকে, তারপর নাইট বাই নাইট কত কষ্ট লাগতেছে। ওকে ওয়েট, হি সেড ইট ওয়াজ নট দ্য লাস্ট টাইম উই সি হিম। হে হোয়াট ডিড হি মিন? হ্যাঁ ভাই, এটা মানে কি? আমি নিজেও বুঝি না। হু কেয়ার্স? কেউ কেয়ার্স করে না। লেটস গেট ব্যাক হোম না। আরে মিয়া, এটা কে কেয়ার্স করে? আই এম অ্যাবাউট টু থ্রো আপ। আমরা বাড়ি যাচ্ছি, টাটা বাই বাই, সি ইউ। বন্ধুরা, তোমরা যারা যারা এয়ারপ্লেন স্টোরি 2 দেখতে চাও তারা অবশ্যই কমেন্ট করো। আপাতত গুড বাই।